কি অবস্থা সবার? Realme রিসেন্টলি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করে ফেললো Realme C53, যেটি কিনা একটি লোয়ার মিড রেঞ্জ বাজেটের স্মার্টফোন। লঞ্চ করার সাথে সাথে আমরাও হাতে পেয়ে গেলাম, যে কারণে এই ডিভাইসটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে ফার্স্ট ইমপ্রেশন দিতে। আমার হাতে যে ভেরিয়েন্টটি দেখতে পাচ্ছেন, এটা 6128GB। বাংলাদেশে একটা মাত্র ভেরিয়েন্টটি লঞ্চ করা হচ্ছে, মূল্য রাখা হয়েছে 17,999 টাকা, মানে 18,000 টাকা বলাই যায়। তো আমরা জানবো বিস্তারিত ফোনটি সম্পর্কে। শুরুতে চলেন আনবক্সিং করা যাক। নতুন নতুন ফোনগুলি আনবক্সিং করার মজাই আলাদা। তো আমরা খুলে ফেলি চাদু Realme C53 Dare to Live, Realme যে ট্যাগলাইনটা আমরা দেখতে পাচ্ছি। ভিতরে পেয়ে যাচ্ছি ছোট্ট আরও একটি বক্স, যেটার ভিতরে একটা কেস রয়েছে, সাথে বেশ কিছু ডকুমেন্টেশন। জীবনে বই পড়লাম না, আবার ডকুমেন্ট। কেসটি বেশ সফট, ফুললি ট্রান্সপারেন্ট না, একটু ব্ল্যাক ভাইব রয়েছে ভিতরে, হয়তো ফোনের সাথে লাগাইলে আরো বেশি সুন্দর লাগবে। এখানে রয়েছে একটি সিম এজেক্টর। এই হলো আমাদের স্মার্টফোনটি Realme C53। ভিতরে পেয়ে যাচ্ছে একটি 33 ওয়াট অ্যাডাপ্টার, একটি USB Type-C to Type-A কেবল। বেরিয়ে এসো চাদু, মুখখানা দেখি তো বাবু, কেমন জানি আইফোন হয়ে গেল না দাদু। যাই হোক, ওই বিষয়ের বেশি কথা নাই বা বলি। আমার হাতে যে কালারটা রয়েছে এটা চ্যাম্পিয়ন গোল্ড। এর আরো একটা কালার ভেরিয়েন্ট বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে, মাইটি ব্ল্যাক। তবে এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, বিশেষ করে এর ব্যাক সাইডের ডিজাইনটার জন্য। যদিও এটাকে গোল্ড কালার বলা হচ্ছে, বাট বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে ফোনের কালারটিও চেঞ্জ হয়। বডি ফ্রেম প্লাস্টিক, ব্যাক সাইডে প্লাস্টিক, ফ্রন্ট সাইডে গ্লাস। বাট কি ধরনের প্রোটেকশন ইউজ করা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। ফোনটি বক্সি ডিজাইনের, থিকনেস মাত্র 7.49 মিলিমিটার, ওয়েটটাও কম, ওয়েট ব্যালেন্সও খুব ভালো ছিল, যে কারণে বক্সি ডিজাইন হওয়া সত্ত্বেও হাতে নিতে খুব একটা খারাপ লাগছিল না। পোর্টস এবং বাটনের রাইট সাইডে উপরের দিকে রয়েছে ভলিউম আপ ডাউন বাটন, পজিশন ঠিকঠাকই ছিল। তার নিচে রয়েছে পাওয়ার বাটন উইথ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। নিচে রয়েছে স্পিকার গ্রিল, Type-C পোর্ট, একটি ডেডিকেটেড মাইক এবং তার পাশে একটি 3.5mm অডিও পোর্ট। লেফট সাইডে ঠিক উপরে রয়েছে সিম ট্রে উইথ এসডি কার্ড স্লট, যেখানে দুইটা সিম সাপোর্ট করবে এবং একটি এসডি কার্ড সাপোর্ট করবে। রিয়েলমি বলছে এই স্মার্টফোনে 2 টেরাবাইট পর্যন্ত এসডি কার্ড সাপোর্ট করবে, যেটা বেশ হাস্যকর। ফোনটির ডিজাইনে নজর কাড়ে এর ক্যামেরা কাটআউটটা, যদিও দেখতে আইফোন 40 প্রো ম্যাক্সের মতো, বাট ভালোই, খারাপ না। যেখানে মেইন ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা ক্যামেরা বাম্পের ভিতর ঢুকিয়ে দেওয়া হয়েছে ফ্ল্যাশ লাইট। ফ্রন্ট সাইডে ওয়াটার ড্রপ নচ, যেখানে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। রিয়ার ক্যামেরাতে আমরা ডে লাইট এবং নাইট মুডে কয়েকটা ইমেজ ক্যাপচার করে দেখেছি, বেশ শার্প ইমেজ দিতে পারে ডে লাইটে, তবে কালারগুলিকে একটু বেশি পাঞ্চি করে তুলছিল। ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে 1080p 30fps সাপোর্ট করবে সর্বোচ্চ। নাইট মুডে ইমেজগুলিতে শার্পনেসে একটু ঘাটতি ছিল, তবে কালারগুলি নাইট মুডে আবার অ্যাকুরেট ছিল। সেলফি ক্যামেরাতে শার্পনেসও ঠিকঠাক ছিল, বেশ ওয়াইড সেলফি ক্যাপচার করতে পারে, তবে কালারগুলিকে একটু বেশি অস্ট আউট করে ফেলছিল। সেলফি ক্যামেরাতে 720p-তে 30fps এ ভিডিও শুট করা যায়। ফোনটিতে ডিসপ্লে থাকবে 6.74 ইঞ্চ, যেটি বেশ বড় সাইজের একটা ফোন। হ্যাঁ, আমার মতো ছোটখাটো হাত হইলে একটু বড় মনেই হবে, স্বাভাবিক। এইটুক থাক। IPS LCD প্যানেলের ডিসপ্লে এটি, তবে এখানে থাকছে 90 হার্জের রিফ্রেশ রেট। হ্যাঁ, 90 হার্জ রিফ্রেশ রেট থাকায় এই ফোনটি থেকে স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল, সেই সাথে অপারেটিং সিস্টেম Android 13, আবার রয়েছে Realme T Edition UI। এই তিনটা কম্বিনেশন মিলে এই ফোনটা একদমই বাটার স্মুথ। তবে এই ডিসপ্লে একটা ডাউন পয়েন্ট 720p, যদিও শার্পনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, ভাইব্রেন্ট সবকিছু অ্যাকুরেট প্রোভাইড করতে পারছিল, যে কারণে 720pর কমতিটা খুব একটা চোখে পড়বে না। তারপরেও 1080pর একটা অন্যরকম লেভেল আছে। ইউনি SoC T612, এই ধরনের বাজেট স্মার্টফোনগুলিতে এই প্রসেসরটা আমরা এখন প্রতিনিয়ত ব্যবহার হতে দেখছি। আমরা এই স্মার্টফোনে অ্যাসফাল্ট 9 খেলেছি, টেম্পল রান খেলেছি, স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল। তবে হ্যাঁ, হাই গ্রাফিক্সের গেমিং এর ক্ষেত্রে একটু সমস্যা হবে, স্বাভাবিক। ডে টু ডে ইউজ মাল্টিটাস্কিং এ স্মার্টফোনটি বেটার পারফরমেন্স দিতে পারছিল, আর 90 হার্জ রিফ্রেশ রেট তো আছেই স্মুথ এক্সপিরিয়েন্সের জন্য। তবে এর স্পিকারে একটা স্পেশাল ফিচার রয়েছে, আলট্রা বুম নাম দেওয়া হয়েছে। তেমন কিছু না, সাউন্ডটাকে 100 থেকে 150% পর্যন্ত বুস্ট করবে, অনেকটা মানে VL/MX প্লেয়ারের মতোই। 5000 mAh এর ব্যাটারি রয়েছে স্মার্টফোনটিতে, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার, যেখানে কোম্পানি ক্লেম করছে মাত্র 29 মিনিটসের ভিতরে এই স্মার্টফোনটি 50% পর্যন্ত চার্জ হইতে সক্ষম। বর্তমানে স্মার্টফোনের বাজারে দাম একটু করা, যে কারণে সকল স্মার্টফোনের কনফিগারেশনের তুলনায় আমরা দেখতে পাচ্ছি দামটা একটু বেশি। সেই কাতারে এই স্মার্টফোনটাও মনে হয় পড়ে গেছে। SoC-টা যদি মিডিয়াটেকে G85 ব্যবহার করা যেত, তাহলে গ্রাফিক্স এক্সপিরিয়েন্সটা আমরা আরেকটু বেটার পেতাম। 720p ডিসপ্লের জায়গায় 1080p এই বাজেটে আমরা আশা করতেই পারি। তবে আমার কাছে মনে হয়েছে এই স্মার্টফোনটির দামটি যদি 15 থেকে 16,000 টাকার ভিতরে হইতো, তাহলে একদমই খাপে খাপ। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। কেমন লাগলো ঝালটাকে নতুন ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।